আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা? সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি চিল। গতকাল রাতে এই চিলটি আমার বাসায় আসে। একটু অসুস্থ ছিল, তো খাবার দাবার দিয়ে একে মোটামুটি সুস্থ করছি। তো কিছুদিনের মধ্যে একে রিলিজ করে দিব। দেখতে পাচ্ছেন এটি একটি নর চিল, আর এর সাথের জন হচ্ছে ওই যে ছাদের উপরে বসে আছে, এটা হচ্ছে এর জোড়ারটা, ওটা মাদিটা। আমি যখন ছাদে আসি, এসে দেখি দুজনে একসাথে বসে আছে, তো আমাকে দেখে উড়ে গেছে। তো একে ছেড়ে দেবো কিছুদিনের মধ্যেই। একটু পাখে প্রবলেম আছে, তো এখন ছাড়লে হয়তো বা অন্য কেউ ধরবে বা একটা ক্ষয়ক্ষতি হতে পারে, তার জন্য ছাড়িনি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।